I am now going to discuss regarding the kidney tumors. There are lots of patients in our society having the tumors in their kidney, or that is urological system. I want to recapitulate the anatomy of the kidney. Dekho, here is a picture. Renal pelvis er chobi dewa ache. Ekta sagittal section dewa ache ebong body te ki obostha ache. Body er ekta sagittal section dewa ache. Dutta jinish. One sagittal section of the body, and that is pelvis, and one sagittal section of the kidney. Shekhane dekha jacche renal artery kotha diye entry hoyeche, how it branches and supplies the kidney, and below that there is vein which drains the blood from kidney outside. Arachara ureter, that is the collecting system, it collects the end product of the filtration, that is urine, towards the bladder, and then it goes outside the body. And in between there is some calyxes, major and minor calyxes. There remains the renal pelvis and renal medulla. All things are known to you. Just have a capitulation that the kidney bhitore ei jinish gulo ache. Now, regarding the renal tumors, some are benign tumors and some are malignant tumors. Out of the benign tumors, though it is a non-cancerous growth of the kidney that do not metastasize to the other side of the body, but still they are not life-threatening, but they can cause complaints that they exert pressure effects on the adjacent structures. Tale benign tumor gulo eta kotha metastasize kore na ebong eta life threatening na, but due to their size and shape they exert pressure over the adjacent structures, and for that reason they may create some problems. As there is universal increase in the use of radiological imaging, benign renal masses are being detected more frequently. আমরা প্রায় বিভিন্ন কারণে বডিতে এক্সামিনেশন করি, বিশেষ করে আল্ট্রাসোনোগ্রাফি করি, এক্স রে করি, এবং এই বিনাইন নিউপ্লাজমগুলো ইনসিডেন্টাল ফাইন্ডিং হিসাবে আমরা ফ্রিকোয়েন্টলি পেয়ে থাকি। নাও হঠাৎ দ্য বিনাইন টিউমার্স, লেট আস হ্যাভ এ লুক রিগার্ডিং দ্য নেমস অফ দি বিনাইন টিউমার্স। ফার্স্ট অফ অল মেটানেফ্রিক অ্যাডিনোমা, অনকোসাইটোমা, এনজিও মায়োলাইপোমা, দ্যাট ইজ রিনাল হেমার্টোমা। এই নামে হয়তো তোমরা বেশি শুনবা, রিনাল হেমার্টোমা। আর আছে কি লিওমায়োমা, লাইপোমা, ফাইব্রোমা, র্যাবডোমায়োমা, নিউরোফাইব্রোমা অ্যান্ড হেমানজিওমা। দিজ আর দি নেমস অফ দি বিনাইন টিউমার্স এফেক্টস আওয়ার কিডনিস, বাট দে আর ভেরি রেয়ার অ্যান্ড দে মোস্টলি দে আর ইনসিডেন্টাল ফাইন্ডিংস অ্যান্ড দে ক্রিয়েট usually no life-threatening effects, only the pressure effects. আমরা শুধু নামগুলো জানবো, এর ডিটেলসে আমরা যাব না। মেটানেফ্রিক অ্যাডিনোমা, অ্যান্ড ইট ইজ দ্য মোস্ট কমন বিনাইন রিনাল প্যারেনকাইমাল টিউমার। মেটানেফ্রিক অ্যাডিনোমাটা হচ্ছে মোস্ট কমন, এবং দেখো কি এটা সুন্দর কথা লেখা আছে, discovered occasionally at postmortem or incidentally during the radiological imaging. এটা টিউমার হয়েছে, সারা জীবন তোমার শরীরে আছে, তুমি কোনো আননেচারাল ডেথসের সম্মুখীন হয়েছো, অটোপসিতে ধরা পড়লো যে হ্যাঁ সেখানে তোমার একটা টিউমার আছে। তাহলে বোঝা এটা কতটুকু হার্মলেস জিনিস, বাট তাদের অস্তিত্ব আছে না আমরা আমাদের নলেজে থাকে। এটা যে পিকচার অফ দি মেটানেফ্রিক অ্যাডিনোমা, যদি এই কিডনিতে এই টিউমারটা হয়েছে সেটা যদি আমরা সেকশন করি, কাটি আর কি জাস্ট মিড লাইন বরাবর কাটি, তাহলে যেন তার পিকচারটা এরকম আসে। এখানে দেখো রিনাল যে সিস্টেম যেগুলো আছে, ক্যালিক্স, মেজর, মাইনর, তারপরে তোমার যে রিনাল টিস্যু আছে, এভরিথিং লস হয়ে গিয়ে সেখানে দেখো একটা নতুন ফর্মেশনের টিস্যু আসছে, যেটাকে আমরা এডিনোমা বলছি। আমরা আগে বলেছি এটা যেহেতু ইনক্রিজ ইন সাইজ এবং ওর প্রেশারের জন্য, মানে ওর অস্তিত্বের জন্যই আমাদের কিডনি ফাংশন গুলো হওয়ার কথা। আমি একটু স্কিপ করে যাচ্ছি, বিকজ টাইম আমাদের টাইম ইজ শর্ট। Now, malignant diseases of the
malignant renal tumors. Malignant renal tumors. A malignant renal tumor sabat dui dhoroner ache. Ekta ache pediatric renal tumor and ache adult. That's pediatric renal tumor jeta hoy eta from birth thake ar hoy acquired of adult life. And pediatric renal tumor sar bhitore ache ki Williams tumor or nephroblastoma. Williams tumor and nephroblastoma. Eta kintu important type of question. Eta retain বা অনেক ক্ষেত্রে পরিচিত গ্রাহক দেখেছ যে আসে পরিচিত তো তাহলে প্রেডিক্টিভ রিনাল টিউমার হচ্ছে উইলিয়ামস টিউমার অর নেফ্রোব্লাস্টোমা আর রিনাল টিউমার এর অ্যাডভান্স ক্ষেত্রে আছে কি তিনটা জিনিস আছে একটা হলো হাইপার নেফ্রোমা এডিনোকার্সিনোমা দ্যাট ইজ যেটাকে আমরা রিনাল সেল কার্সিনোমা হিসাবে সে বহুল প্রচারিত ঠিক আছে রিনাল সেল কার্সিনোমা হিসাবে সে পরিচিত এর আরেকটা পত্র নাম আছে হাইপারনেফ্রোমা এডিনোকার্সিনোমা আর একটা হলো ট্রান্সফারাল সেল কার্সিনোমা টিসিসি ইউজুয়ালি এটা কিডনির ভিতরে হয় না রিনাল পেলভিস অর ব্লাডারে হয় ট্রান্সফারাল সেল টিউমার অর্থাৎ ট্রান্সফারাল সেল টিউমার হলে রিনাল পেলভিস অর ব্লাডার আর একটা আছে কি স্টমাক সেল কার্সিনোমা তাহলে অ্যাডাল্টের ক্ষেত্রে আমরা তিনটা মেলিগন্যান্ট টিউমার পাই একটা হচ্ছে রিনাল সেল কার্সিনোমা ট্রান্সফারাল কার্সিনোমা এন্ড স্টমাক সেল কার্সিনোমা দেখো এখানে একটা পিকচার দেখানো হয়েছে যে এই মেলিগন্যান্ট টিউমার গুলো বলে মানে কিডনির সাইজ শেপ কি ধরনের চেঞ্জ এসে যায় তার একটা পিকচার এখানে কালেক্টিভলি দেখানো হয়েছে কিডনি আর কিডনি থাকে না ওতে তখন কি হয়ে যায় সেটা হলো ভাবার বিষয় না রিগার্ডিং দ্য রিনাল সেল কার্সিনোমা আমরা যদি এপিডেমিওলজিটা চিন্তা করি সেখানে দেখছে কি দি মোস্ট কমন নিউরোপ্লাজম অফ দি কিডনি অ্যাবাউট 75% টু 85% তোমার রিনাল টিউমার গুলো হচ্ছে রিনাল সেল কার্সিনোমা তাহলে মোস্ট কমন নিউরোপ্লাজমস অফ দি কিডনি এন্ড অ্যালাইজেস ফ্রম দি রিনাল টিউবুলার সেলস যে সমস্ত টিউবুলস কালেক্টিং টিউবুলস গুলো আছে সেখানকার টিউমার ইটি অ্যালাইজেস ফ্রম দি রিনাল টিউবুলার সেলস এন্ড 2-3% অফ অল অ্যাডাল্ট ফুড ক্যান্সার একটা অ্যাডাল্ট মানুষের শরীরের যে সমস্ত জায়গাগুলোতে কার্সিনোমা হতে পারে তার 2-3% ইজ ডিউ টু রিনাল সেল কার্সিনোমা তাহলে এটা অস্তিত্বটা কত ভয়ঙ্কর চিন্তা এন্ড 40% অফ দি পেশেন্টস ডাই অফ ক্যান্সার মানে যত অ্যাডাল্ট লাইফে মানে ক্যান্সারে মৃত্যু হয়েছে তার 40% ডিউ টু রিনাল সেল কার্সিনোমা মোস্ট কমন ইন দি 6 এন্ড 7 ডিকেড অফ লাইফ এন্ড মেল ফিমেল রেশিও যেটা হচ্ছে ফিমেল টু মেল ফিমেলের রেশিও হচ্ছে 2:1 তাহলে তোমরা অর্ধেক সেফ পেয়ে গেছো ইউ আর মানে লাকি যে তোমাদের চেতে পুরুষের হচ্ছে ডাবল ইনসিডেন্স রিগার্ডিং দি রিস্ক ফ্যাক্টরস দ্যাট ইজ দেয়ার আর সাম রিস্ক ফ্যাক্টরস ফর দিস ডিজিজ অ্যান্ড হোয়াট মে বি দি রিস্ক ফ্যাক্টরস ফার্স্ট অফ অল মেনশন করা হয়েছে যে মেল জেন্ডার যেহেতু মেল ফিমেল রেশিও 2:1 তাহলে আমরা মেল জেন্ডারকে দায়ী করছি রেস আফ্রিকান আমেরিকানদের ভিতরে বেশি থাকে দেন ককেশিয়ান্স তাহলে ওই ভদ্রলোকরা যারা আসে সাদা চামড়ার লোক যারা থাকে ওদের একটু বেশি হয় ঠিক আছে আর আমরা যারা কালা আদমি আমাদের একটু কম হয় আর কি হ্যাঁ ককেশিয়ান্সদের ভিতরে তো আমরা আচ্ছা তারপরে এজ হচ্ছে অ্যারাউন্ড 40-60 ইয়ার্স তারপরে স্মোকিং ইটস ইনক্রিজড বাই 40% দোজ হু আর স্মোকার্স তাদের ভিতরে 40% ইনক্রিজ চান্স টু ডেভেলপ রিনাল সেল কার্সিনোমা তাহলে স্মোকিংটা করলে কোনো বেনিফিট কি পেয়েছে এ পর্যন্ত আমরা আমরা যত ডিজিজ আমরা আলোচনা করলাম কোনো জায়গায় স্মোকিংয়ে বেনিফিট কি পেয়েছি হোয়াই ম্যান ডু স্মোকিং আই ডোন্ট নো স্মোকিংয়ের জন্যে রিস্কটা বেড়ে যাচ্ছে 40% মতো আরেকটা হচ্ছে ওবেসিটি ইয়েস ওবেসিটি অ্যাজ ইজ একটা ফ্যাক্টর ঠিক আছে জেরিন
তুই চিন্তা করিস না, তোর আগে আমি আছি তো। ওকে, তাহলে ওবিসিটি ইজ এ ফ্যাক্টর, আর আছে কি হাই ক্যালোরিক ডায়েট। নাজিয়া, সারাক্ষণ তুমি তো ফাস্টফুডের পরে থাকো, তাহলে এবার দেখো, ভেবে দেখো, তাহলে হাই ক্যালোরিক ডায়েট, ল্যাক অফ ফিজিক্যাল অ্যাক্টিভিটি, অকুপেশনাল এক্সপোজার, দ্যাট ইজ দোজ হু আর মানে ওয়ার্কস ইন দি অ্যাসবেস্টস অর ক্যাডমিয়াম ফ্যাক্টরি, এই সমস্ত ফ্যাক্টরি যারা ওয়ার্কার আছে প্রফেশনাল, তারা এটা ইন্ডাস্ট্রিয়াল হ্যাজার্ডের মধ্যে কিন্তু এই জিনিসটি পড়ে। তোমরা কি ফোর্থ ইয়ারে পড়েছ এই কম মেডিসিনে পড়েছ ইন্ডাস্ট্রিয়াল হ্যাজার্ডস? এটা তার একটা অকুপেশনাল ডিজিজের মধ্যে একটা কিন্তু পড়ে। আর আছে কি ফ্যামিলি হিস্ট্রি আছে, যে বাবা মা হয়েছে বাচ্চাদের হওয়ার চান্সটা খুব বেশি থাকে। আর হলো কি স্পেসিফিক ট্রিটমেন্টস লাইক ডায়ালাসিস, যদি কারো ডায়ালাসিস লাগে রেগুলারলি তার ক্ষেত্রে কিন্তু এরকম একটা হওয়ার চান্স থাকে, এবং সাম ড্রাগস অলসো রেসপন্সিবল ফর দিস। আর হলো কি সার্টেন পেইন ডেলিভার্স ড্রাগস লাইক সার্টেন পেইন ডেলিভার্স লাইক ফেনাসিটিন অ্যান্ড ডায়াবেটিক্স। ফেনাসিটিনটা কিন্তু ওই যে ক্যাফিন জাতীয় একটা ড্রাগ, ফার্মাকোলজিতে তোমরা নিশ্চয়ই পড়েছো মনে আছে হয়তো, সেই ড্রাগ এবং ডায়াবেটিক্স ইউজ করলে এই সমস্ত ক্ষেত্রগুলোতে এভরি চান্স টু ডেভেলপ রিনাল সেল কার্সিনোমা। তাহলে রিস্ক ফ্যাক্টর পেতে পেলাম মেল জেন্ডার, রেস, এজ, স্মোকিং, ওবেসিটি, হাই ক্যালোরিক ডায়েট, তারপর ল্যাক অফ ফিজিক্যাল অ্যাক্টিভিটি, তারপর অকুপেশনাল এক্সপোজার, ফ্যামিলি হিস্ট্রি, স্পেসিফিক ট্রিটমেন্টস লাইক ডায়ালাসিস অ্যান্ড সাম ড্রাগস লাইক পেন কিলার ফেনোসাইটিন, আর হচ্ছে ডায়াবেটিক্স। আরেকটা আছে কি একটা মেডিকেল ডিজিজ অলসো রেসপন্সিবল, দ্যাট ইজ ইফ এ পেশেন্ট হ্যাভ গট ক্রনিক হাইপার টেনশন হি অর সি মে হ্যাভ দি চান্স টু ডেভেলপ রিনাল সেল কার্সিনোমা। আর কি আছে জেনেটিক অ্যান্ড হেরিডিটি কন্ডিশনসের ভিতরে কিছু ডিজিজ আছে, যে জেনেটিক ডিজিজ অলসো রেসপন্সিবল ফর দিস ডিজিজ। আর হচ্ছে কি পলিসিস্টিক কিডনি ডিজিজ, এটাতে ভেরি কমন মানে নট এ রিয়ার ডিজিজ, পলিসিস্টিক কিডনি ডিজিজ অথবা পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজ, তো ওভারিয়াটা এখানে আসছে না, পলিসিস্টিক কিডনি ডিজিজ যদি কারো কনজেনিটাল থেকে থাকে সেক্ষেত্রে একটা হাই রিস্ক ফর ডেভেলপমেন্ট অফ রিনাল সেল কার্সিনোমা। দেখো আগে যে জিনিসগুলো আমরা বললাম সেগুলোর ছবি দেখো, মঞ্জুশ্রী তোমার সাথে কোথায় কোথায় মিল আছে মিলাও, দেখো স্মোক করছে কাইচি দিয়ে সিগারেটটা কেটে দিচ্ছে, হ্যাঁ ডোন্ট স্মোক, তারপরে দেখো যে ডায়ালাসিসের একটা পিকচার আছে, তারপরে অ্যাসবেস্টসের একটা পিকচার আছে, তারপরে যে ওই মানে মেজারিং মেশিনের উপরে উঠেছে, তাই তো নাজিয়া উঠেছে মেজারিং মেশিনের উপরে, হ্যাঁ তো মেশিনটা একদম ইয়ে হয়ে যাচ্ছে, বেন্ড হয়ে যাচ্ছে, তারপরে নিচে ল্যাক অফ ফিজিক্যাল এক্সারসাইজ, রিচ ফুডের একটা পিকচার দেওয়া আছে, ড্রাগসের পিকচার দেওয়া আছে, হাইপার টেনশনের পিকচার দেওয়া আছে, ঠিক আছে। তাহলে এগুলো ফর হচ্ছে মনে রাখার জন্য এই পিকচারগুলো করা হয়েছে, যাতে যে রিস্ক ফ্যাক্টরগুলো মনে থাকে, স্মোকিং, ডায়ালাইসিস, অ্যাসবেস্টস, ওভারওয়েট, ল্যাক অফ ফিজিক্যাল অ্যাক্টিভিটি, ফ্যাটি ফুডস, ড্রাগস অ্যান্ড হাইপার টেনশন, ঠিক আছে। মনে থাকবে চেহারাগুলো, এই অদ্ভুত চেহারাগুলোটা মনে রাখলেই কিন্তু রিস্ক ফ্যাক্টরগুলো সব মনে রাখা সহজ হয়ে গেল।